আসসালামু আলাইকুম প্রিয় পাখাল বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সেই সাথে আপনাদের প্রিয় পাখিগুলো সুস্থ আছে এবং ভালো আছে। আজকে ককাটেল পাখির খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। সেটা হচ্ছে ফিমেল পাখি ডিম দেওয়ার পরে মেল পাখিটি বক্সে ঢুকে ডিম ভেঙে ফেলে। এর কারণ এবং সহজ প্রতিকার। আমরা অনেক সময় পাখির বিভিন্ন ধরনের মাল্টিভিটামিন কোর্স, ব্রিডিং কোর্স কমপ্লিট করার পরেও ফিমেল পাখিটি যখন বক্সে ডিম দিয়ে দেয়, মেল পাখিটি বক্সে ঢুকে সেই ডিম ভেঙে ফেলে। এই বিষয় থেকে পরিত্রাণ পাওয়ার সমাধান কি, সেই বিষয় সম্বন্ধে আমি আজকে আপনাদের সঙ্গে আমার টিপসটি শেয়ার করব। আশা করি আপনারা ভিডিওটির শেষ পর্যন্ত থাকবেন। এই বিষয়টার সহজ সমাধান বা আমি বাস্তবে যে টিপসটি অ্যাপ্লাই করে আলহামদুলিল্লাহ রেজাল্ট পেয়েছি সেটা হচ্ছে মেল পাখির তুলনায় ফিমেল পাখির বয়স একটু বেশি রাখার চেষ্টা করেছিলাম। অর্থাৎ আপনারা যে কাজটা করবেন, আপনাদের মেল পাখির বয়সের চেয়ে ফিমেল পাখিটার বয়সের যেন বেশি হয় এমন একটি পাখির সঙ্গে জোড়া দিবেন। জোড়া দিলেই আশা করি ইনশাল্লাহ আর মেল পাখিটি বক্সে ঢুকে ডিম ভাঙবে না কখনো। আপনারা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ আমার যে পেয়ারটার প্রবলেম ছিল সেই পেয়ারটার বেবি একদম। আশা করি আমার এই টিপসটি যদি আপনারা অ্যাপ্লাই করেন বা আপনাদের পাখির ক্ষেত্রে প্রয়োগ করেন, আশা করি খুব ভালো রেজাল্ট পাবেন এবং আপনাদের আর এই ডিম ভাঙার যে সমস্যাটা পাখির মধ্যে ছিল সেটা আর থাকবে না। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।